হ্যালো বন্ধুরা, মোনালিসা মিনি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রান্না বাচ্চাদের জন্য স্পেশালি। আর তার মধ্যে কেউ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে। আজকে রান্নার জন্য লাগছে একটা ছোট পেঁয়াজ, একটুখানি আদা, আলু, গোলমরিচ, রসুন এবং সামান্য একটি মাংস কুচানো। যেহেতু বাচ্চার জন্য করছি তাই জন্য আমি দুটো ছোট ছোট আলু নিয়েছি। আপনারা যদি আরও বেশি পরিমাণে করতে চান তাহলে আরও বেশি কোয়ান্টিটি নিতে পারেন। একটা প্রেসার কুকারে আলুগুলো সেদ্ধ করার জন্য নিয়ে নিয়েছি। এক পাশে আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, এক পাশে নিয়ে নিলাম ফ্রাই প্যান, তার মধ্যে সামান্য একটি তেল দিয়ে দিলাম। প্যানটা যতক্ষণ গরম হচ্ছে ভালো করে ততক্ষণ ওয়েট করছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। প্যান গরম হয়ে গেলে তেলের মধ্যে অল্প একটু রসুন কুচি, রসুন কুচিটা একটু ভালো মতো করে ভেজে নিয়ে হালকা ব্রাউন কালার আসা অবধি তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একসাথে নেড়ে খানিকক্ষণ এটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যে সামান্য মাংস কুচিটা ছিল সেটা দিয়ে মিনিট পাঁচেক এটাকে গ্যাস কমিয়ে অল্প আঁচে ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে লঙ্কা কুচিও দিতে পারেন। যেহেতু বাচ্চা খাবে তাই জন্য আমি এতে লঙ্কা কুচি দিইনি। বড়রা খেলে এতে লঙ্কা কুচিও দিতে পারেন। নুন স্বাদ অনুযায়ী একটু বেশি দিচ্ছি, কারণ আলুতেও নুন দিতে হবে, আলুটাও যেহেতু আছে। সামান্য একটু হলুদ দিয়ে এটাকে আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা হয়ে এসছে, প্রায় হয়ে গেছে পুরোপুরি। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। একপাশে আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই মাংস কুচিটিকে একটি মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে এটার শুকনো ড্রাই পেস্ট তৈরি করে নেব। কোনো জল দেব না, জল ছাড়াই। ঠিক এরকম হবে। সেদ্ধ আলু আর মাংসর যে পেস্টটা এটাকে একসাথে মেখে নেব। তার মধ্যে দিলাম একটু কর্নফ্লাওয়ার, বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লাওয়ার দিলাম। আর দিলাম একটু গোলমরিচ, যেটা আমি প্রথমে রান্নার সময় দিইনি, এটা রান্নার পরেই দিতে হবে। দিয়ে এটা যখন ভাজা হবে দিলে এর স্বাদটা বেশি ভালো আসবে। এই জন্য এটা মাংস রান্নার সময় দেবেন না, এটা এই সময় মেখে দেবেন, তাতে করে এর স্বাদটা আরও বেশি ভালো আসবে। সামান্য একটু লবণ, আগেও যেহেতু দিয়েছিলাম সেই অনুযায়ী স্বাদ অনুযায়ী আপনারা লবণ দেবেন। এটাকে মেখে নিয়েছি। সামান্য একটু চিনি দিয়ে স্বাদ অনুযায়ী
মেখে নেবেন। মাখা হয়ে গেলে একটু তেল হাতে নিয়ে এর ওপরে দিয়ে হাতটা একটু অয়েলি করে নিতে হবে, তাহলে ভালো করে এর বাইন্ডিংটা হবে। আমি একটু গোল গোল শেপ করে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, তাতে ভাজতে সুবিধা হবে। এইভাবে হাতের সাহায্যে গোল করে সুন্দর হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে শেপ দিলাম। আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। এইভাবে দিলে একটু কম তেলে সুন্দরভাবে করা যায়। যেহেতু বাচ্চাদের জন্য করছি, বেশি তেল বেশি মশলা দেওয়া যাবে না, তার জন্য। প্যানটাকে গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আবার একটু সামান্য তেল। খুবই হেলদি এটি একটি খাবার, স্বাস্থ্যকর খাবার। বাচ্চাদের আপনারা এটা সকালে বা টিফিনেও দিতে পারেন। বিশেষ করে আমি এটা বিকেলবেলায় করে দিই। প্যানের মধ্যে মাংসের কাবাবগুলো দিয়ে, আমি এটা মুরগির মাংসের করেছি, মুরগির মাংসের কাবাবগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট হালকা আঁচে ভেজে নিতে হবে। মাঝে মাঝে এটা একটু চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। এমনি সব কিছু সেদ্ধ আগে থেকেই রেডি করা, সব কিছুই ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। ঢাকা দিয়ে দিয়ে 5 থেকে 6 মিনিট এটাকে এদিক ওদিক করে ভাজলেই, হালকা লাল লাল হয়ে আসলেই এটা রেডি হয়ে গেল। বাচ্চা থেকে বড় সবাই খাবে।